কক্সবাজারে ৫,০০০ টাকায় কি আমি এই হোটেলটায় থাকবো নাকি কোনো সেফ অপশন দেখবো? গ্রিন নেচার রিসোর্ট এন্ড সুটসে 43% ছাড় থাকায় আমি ৫,০০০ টাকায় এই হোটেলটা বুক করলাম একদিন থাকার জন্য। হোটেলটায় ঢুকতেই না একটা পশ ভাইব পাওয়া যায়। তার উপর দিয়ে রিসেপশনে যখন বসেছিলাম এত মজার একটা ওয়েলকাম ড্রিঙ্ক নিছে যে পরে আবার সেম ড্রিঙ্কটা অর্ডার করছি। এই হোটেলটা নাকি দেখতে দুবাইয়ের হোটেলের মতো না। দুবাই যাওয়ার সৌভাগ্য এখনো হয় নাই, কিন্তু মানুষের ছবিতে এই টাইপই দেখছি। আমি ছিলাম হোটেলের সবচেয়ে কম দামি রুমে, কিন্তু রুমটা অনেক সুন্দর আর প্রপার লাইটিং এ অনেক বড় একটা মিরর, খুবই ইম্পর্টেন্ট মেয়েদের জন্য। আর আমার কাছে হোটেলের ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং হেয়ার ড্রায়ার। বাস রুম 10/10। আর ওদের সুইমিং পুলটা আসলে এত সুন্দর, হোটেলটা যদি খালি বিচের পাড়ে হইতো তাইলে এইটার ভাড়া 10-এর নিচে হইতোই না। রুফটপ বারবিকিউ রেস্টুরেন্ট থেকে সমুদ্র দেখা যায় আর ওদের খাবারও মজা। ব্রেকফাস্ট হলো ওদের ইনডোর রেস্টুরেন্টে, বুফেতে অনেক ভ্যারাইটি ছিল আর প্রত্যেকটা খাবারের কোয়ালিটিও ভালো ছিল। অনেস্টলি এই হোটেলে আমার সবকিছুই ভালো লাগছে।